আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যাল রিভিউ বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে উষ্ণ শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে যে কাজটি নিয়ে এসেছি, কাজটি হলো Qproex মেশিন অটোকন। এই মেশিনের আইএফ কার্ডের সমস্যা হয়েছে। আইএফ কার্ডের ভিতরে একটি কনভার্টার আছে, যে কনভার্টার আইএফ কার্ডের ভিতরে এই কনভার্টারটি ডিসি কনভার্টার। ডিসি 24 ভোল্ট থেকে 5 ভোল্ট বের হয়। তা আমাদের এই কনভার্টারটি সমস্যা হয়েছে। আমরা এই কনভার্টারটি লাগাবো এখন চেঞ্জ করে। এটি নতুন কনভার্টার, পুরাতন কনভার্টারটি সমস্যা হয়েছে। আমরা এটি এখন লাগাবো। দেখেন sus32405 এই কনভার্টারটি আমরা এখন লাগাবো। ডিসি কনভার্টার। আপনারা তাহলে এই আইএফ কার্ডটি দেখেন, এই যে আইএফ কার্ড। আমরা এই কার্ডটিতে এখন এই কনভার্টারটি লাগাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। এই কনভার্টারটি এইখানে থাকে, এই যে এখানে আমরা এখান থেকে খুলেছি। পুরাতন কনভার্টারটি আমরা ফেলে দিয়েছি, এখন নতুন কনভার্টারটিকে আমরা লাগাবো। তো এখানে ডিসি 24 ভোল্ট ঢুকে এবং আউটপুট ডিসি 5 ভোল্ট বের হয়। আউটপুটে আমাদের সমস্যা, সেই কারণের প্রেক্ষিতেই আজকে এই ভিডিওটি করা। তো আমরা এটি এখন লাগাবো। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। এটা আমরা এখন সোল্ডারিং করব। ইলেকট্রিক্যাল রিভিউ বাংলা চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স এবং অল টেকনিক্যাল সাইটের ভিডিও দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন। আমরা এই কনভার্টারটি লাগিয়েছি। আমরা এখন এই ভোল্টেজ মেপে আপনাদেরকে দেখাবো যে আমাদের 5 ভোল্ট ঠিক মতন পাচ্ছি কিনা, এটি ঠিক আছে কিনা আমরা দেখাবো। আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন। আমরা কাটে পাওয়ার দিয়েছি। আমরা এই যে এখন 5 ভোল্ট পরিমাপ করব। ইনশাআল্লাহ আমরা 5 ভোল্ট পেয়ে গেছি। এই যে দেখেন 5 ভোল্ট, আমরা 5 ভোল্ট পেয়ে গেছি। এখানে এই কার্ডটিতে আমার সমস্যা হয়েছিল কনভার্টারে। তো সবাইকে ধন্যবাদ। কারো যদি কোনো ধরনের ভিডিও লাগে আমাকে কমেন্টে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওতে কোনো সমস্যা হইলে বুঝতে কারো, সেটিও আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।